আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হেলিকপ্টার ট্যুর দিব। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম হেলিকপ্টার ট্যুর দেওয়ার উদ্দেশ্যে। এয়ারপোর্টে রওনা দিলাম। এয়ারপোর্টে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্ট পৌঁছায় গেছি। রাস্তা সকালবেলা ফাঁকাই থাকে। এনিওয়ে, তারা একটা গাড়ি দিল যেখানে হেলিকপ্টার রাখা থাকে সেখান পর্যন্ত যাওয়ার জন্য। যাওয়ার সময় এয়ারপোর্টে ল্যান্ড করা কিছু বিমান ছিল, সেগুলো একটু শ্যুট করতে করতে গেলাম। এনিওয়ে, তারপর আর কি আমরা যেখানে এয়ারপোর্ট থেকে আমরা ট্যুরটা দিব সেখানে পৌঁছালাম। একটু অপেক্ষা করতে হলো কিছুক্ষণ। এরপর আমাদের হেলিকপ্টারটা চলে আসছে। তো আমরা হেলিকপ্টার ট্যুর দেওয়ার জন্য রেডি। আপনারাও আমার সাথে থাকছেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।